তো বন্ধুরা দেখো, এই শীতকালে কিন্তু আমাদের সবারই, বড় থেকে ছোট সবারই কিন্তু একটু সর্দি কাশি লেগে যায়। তো এই যাতে হালকা সর্দি কাশি লেগে গেলে কি আমরা করতে পারি বা এর থেকে কিভাবে আমরা বাঁচতে পারি, তার জন্য দেখো আজ তোমাদের এই টিপসটা আমি দিচ্ছি। এইটা হচ্ছে, তোমরা অনেকেই চিনে থাকবে, এটা বাসক পাতা বলে। তো এই বাসক পাতাটা কিন্তু, এটা লাল বাসক নিয়েছি। তো যাদের পাশাপাশি যদি লাল বাসক না পাও, তোমরা যেটা সাদা বাসক বা সবুজ বাসক যেটা বলো, তো সেই বাসক পাতা তোমরা নেবে। এটা কিন্তু তোমরা ফোটালেই দেখতে পাবে, এটা কিন্তু লাল কালার হবে, মানে রেড কালারের হয়ে যাবে এটা। তো এটা সেই জন্য লাল বাসকটা আরও ভালো কাজ দেয় সর্দি কাশির জন্য। আর তাতে নিয়েছি অল্প এইরকম দুটো আদার টুকরো, আর 4-5টা গোলমরিচ, আর দুটো আমি লবঙ্গ নিয়েছি। এবার এগুলো আমি থেতো করে এনে তোমাদের দেখাচ্ছি কিভাবে এটা আমি তৈরি করব। দেখো, আমি এরকম মিডিয়াম কাপের 2 কাপ আমি জল দিচ্ছি। এটা 2 কাপ, এই কাপের আমি জল দিলাম। পরেরটা আমি স্টেপটা দেখাচ্ছি। দেখো, আমি এখানে 4-5টার মতো বাসক পাতা জলে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিচ্ছি। আর যেটা আদা, লবঙ্গ আর গোলমরিচ একটু থেতো করে নিয়েছি, যেটা তোমাদের বলেছিলাম, সেটাও আমি সবটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটা কিন্তু ফোটাতে হবে। এটা কিন্তু সর্দি কাশিতে খুব, মানে বেশি সর্দি কাশি হলে দিনে 2বার এটা খাওয়া যাবে। আর যদি একটু হালকা হয়, দিনে 1বার খেলেই কিন্তু সর্দি কাশিতে ভীষণ উপশম দেয়। আর অবশ্যই সর্দিটা, এটা সবচেয়ে যেটা বড় এটা এর ভূমিকা, সেটা হচ্ছে সর্দি কিন্তু এটা বাইরে বের করে আনতে সাহায্য করে। দেখবে আস্তে আস্তে ফুটে উঠলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছ এমনি যেমন প্লেন জলের যে কালার হয় সাদা, সেটাই আছে। এটা যেহেতু তোমাদের বললাম এটা মানে রেড বাসক, তো দেখো কালারটা কিভাবে চেঞ্জ হতে থাকে। দেখো কালারটা কিভাবে চেঞ্জ হচ্ছে। এখনো কিন্তু ফোটাতে হবে, ফুটিয়ে ফুটিয়ে এটার হাফ করতে হবে, মানে যা আমি জল দেবো সেটা ফুটিয়ে এর অর্ধেক করতে হবে, তবে এটা খাওয়ার জন্য উপযোগী হবে। দেখো দেখো বন্ধুরা, এটা কালারটা কতটা চেঞ্জ হয়েছে। এখনও এটা বাকি আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে কতটা কমে গেছে জলটা, আরও কমাতে হবে এটা। দেখো কালারটা পুরোপুরি চেঞ্জ হবে কালারটা এখনও। দেখো এটা আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ছেঁকে তোমাদের কাপে আমি ঢেলে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা এটা হলো। তো বন্ধুরা, এবার দেখতে পাচ্ছ এটা তোমরা, আমি এটা একদম ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। আর এটা হাফ কাপ খেলেই যথেষ্ট, আমি একটু বেশি ঢেলেছি। তো এটা যারা খেতে পারবে না তাদের জন্য বলি, একটু মধু দিয়ে তোমরা কিন্তু খাবে। আর এটা কিন্তু সকালবেলা 1বার খাবে, আর যাদের বেশি সর্দি কাশির ধাত আর কি, তারা 2বার কিন্তু খেতে পারবে। দেখো এই অল্প মধু দিয়ে দিলাম এতে মিশিয়ে। খেলে তো খুবই ভালো, কিন্তু তো সবাই খেতে পারে না, যার জন্য মধু দিলাম একটু। আর এটা একটু লালচে মতো হবে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই, আগেই বললাম লাল বাসক। আর এটা যদি সবুজ বাসক বা সাদা বাসক যেটা বলে, তো সাদা বাসক যদি পাও তোমরা, তো এই কালারটা এটা হবে না, তো তাহলে তোমরা ওটা দিয়েও একই পদ্ধতি, পাতাটা শুধু আলাদা। আর লাল বাসক কিন্তু সর্দি কাশির মহা ঔষধ। আর এটা খেতে হবে কিন্তু গরম না, এটা হালকা মানে ঠান্ডা হবে, মানে ঈষৎ উষ্ণ অবস্থায় এটা খেতে হবে, গরম গরম কিন্তু খাওয়া যাবে না। আশা করি আমার এই ভিডিওটা তোমাদের সবার উপকারে কাজে লাগবে, এবং আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে, প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আনতে পারি। চলো আজকে তাহলে টাটা।